একদম অল্প সময়ে কিংবা অল্প মশলা দিয়ে যদি স্বাদের কোনো রান্না থাকে তাহলে লাউ চিংড়ি। আমার বাসায় এইভাবে লাউ চিংড়ি রান্না করি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? লাউ চিংড়ি রান্নার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে অল্প পরিমাণ তেল আর পেঁয়াজ কুচি দিয়ে হালকা ভেজে নিচ্ছি। তার সাথে কিছু কাঁচামরিচ ফালি আর কেটে ধুয়ে রেখেছি কিছু চিংড়ি মাছ অ্যাড করে আবার একটু ভেজে সামান্য একটু হলুদ আর স্বাদমতো লবণ দিয়ে আবার একটু ভেজে নিলাম। তারপর অল্প করে পানি দিয়ে আর এক চামচ রসুন বাটা দিয়ে একটু কষিয়ে নিব। তারপর কেটে ধুয়ে রেখেছি আমি লাউ, এগুলো অ্যাড করে দিলাম। তারপর হালকা নেড়ে চেড়ে 5-6 মিনিটের জন্য ঢেকে দিলাম। ঢাকনা উঠিয়ে এখন কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে আমি রান্নাটা করে ফেললাম, কোনো পানি অ্যাড করিনি। এখন আমি তুলে ফেলবো, কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। তা লাউ চিংড়ি কেমন হয়েছে অবশ্যই বাসায় রান্না করে আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।